আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখছেন এফডিএম ইলেকট্রনিক্স চ্যানেলের পক্ষ থেকে আপনাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের একটি সমস্যার সমাধান করে দেখাবো। সেটি হচ্ছে মূলত এই যে এলইডি লাইট, এই যখন লাইট, এই লাইটগুলা আমরা যখন নতুন লাইট চেঞ্জ করি, অর্থাৎ প্যানেলে যখন নতুন লাইট সেট করা হয়, তখন দেখা যায় যে সেই লাইটগুলা একবারই জ্বলার পরে অফ হয়ে যায়। সেটি কেন, সেই রহস্যই আপনাদের সঙ্গে আজ শেয়ার করব। তো বন্ধুরা, দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, এই লাইটগুলো মূলত দুই রকম, একটি 18 ভোল্ট ও এটি 36 ভোল্ট। তাহলে দুইটি 72 ভোল্ট, আর এটি মূলত 18 দুগুণে 36 ভোল্ট। এখন যদি আপনি 18 কাছে 72 লাগাতে চান, 36-এর কাছে 72 লাগান, তাহলে তো লাইটটি জ্বলবে না। আবার যদি দেখা যায় যে 36-এর কাছে আপনি 72-এর কাছে 36 লাগান, তাহলে লাইটটি টিকবে না, কেটে যাবে। তো বন্ধুরা, সেটি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব, দেখতে থাকুন। তো দেখুন, এটি হচ্ছে একটি 18 ভোল্ট, অর্থাৎ দুইটি মিলে 36 ভোল্ট। এটি দুটি মিলে 36 ভোল্ট, দুই লাইট মিলে 18 দুগুণা 36। বন্ধুরা, এই দুইটি 36 ভোল্ট। তো আমার বোর্ড, মনে করেন যে আমি এই দুইটি লাইট চেঞ্জ করতে গেলাম। এখন দেখা যাচ্ছে যখন আমি নতুন লাইট লাগাচ্ছি, এই যে, আর এই দুইটি হচ্ছে, এটি একটি আছে 36 ভোল্ট, এই একটাই 36 ভোল্ট, অর্থাৎ 36 দুগুণা 72 ভোল্ট দুইটি। তাহলে দেখা যায় যে এই 36 ভোল্ট যখন আমি চেঞ্জ করতেছি, তখন এই 72 লাগাচ্ছি, তখন একবারই লাইট জ্বলে উঠে অফ হয়ে যাচ্ছে। তো এখানে কি করব আমরা? তো বন্ধুরা দেখুন, মূলত তার সমস্যার সমাধান হচ্ছে, যখন দেখবেন যে আপনারা 36 ভোল্ট লাইট, 36-এর জায়গায় 36 দুগুণে 72 লাগাতে যাচ্ছেন, তখন আপনাদের যে লাইটের সিরিজ থাকে, অর্থাৎ দুইটি সিরিজ করা থাকে, মূলত ওই সিরিজ কেটে নেবেন। লোয়ার পরে আপনারা লাইটের যে পজিটিভ থাকে, আমি দেখাই বন্ধুরা, এই যে পজিটিভ লাইটের যে পজিটিভে পজিটিভ কানেক্ট করবেন, নেগেটিভে নেগেটিভ কানেক্ট করবেন। আবার এখান থেকে পজিটিভ থেকে এই লাইটে পজিটিভ দিবেন, আবার এই নেগেটিভের থেকে এই লাইটে নেগেটিভ দিবেন। তাহলে আপনাদের 36 ভোল্টের কাছে 72 ভোল্ট হয়ে যাবে। কারণ যখন আপনি এইটা সিরিজ করেন 18 দুগুণে 36 ভোল্ট, তখন এটা সিরিজ হলে 18 দুগুণে 36 ভোল্ট। কিন্তু যখন এইটি লাগাবেন, এইটি বন্ধুরা, তখন এইটির একটাই হচ্ছে 36 ভোল্ট, এই একটা লাইটই 36 ভোল্ট। তাহলে 36 দুগুণে 72, তাহলে তো জ্বলবে না। যার কারণে সিরিজ যখনই করতে যাবেন, তখন আপনার 72 হয়ে যাবে। অতএব সিরিজ ছাড়া আপনারা পজিটিভের থেকে পজিটিভ, নেগেটিভের থেকে নেগেটিভ সরাসরি কানেক্ট করে দেবেন বোর্ডের থেকে। আর আরেকটি কথা বন্ধুরা, আপনারা কি করে বুঝবেন যে কোন বোর্ডটি 36 এবং কোন মাদারবোর্ডটি 72? মূলত এখানেই একটি প্রশ্ন বন্ধুরা। তো এটি আসলেই বোঝা খুব কঠিন, কারণ ঘটনা হচ্ছে যে যখন লাইট না জ্বলে, তখন মিটারে কিন্তু বোঝা যায় না, মিটারে ভোল্টেজ অ্যাকুরেট থাকে না, মিটারে ভোল্টেজ নেমে যায়। তো আমি সেই টিপসটি আপনাদের দিয়ে দিচ্ছি বন্ধুরা, সহজভাবে, যে কি করে আপনারা বুঝবেন যে 36 এবং 72 কোনটি 36 ভোল্টের লাইট থাকবে এবং কোনটি 72 ভোল্টের লাইট থাকবে বন্ধুরা। তো আমি এটি আপনাদের খুব সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, তাহলে আর আপনাদের ইনশাল্লাহ সমস্যা থাকবে না। তো দেখুন বন্ধুরা, এটি একটু মাদারবোর্ড। দেখুন,
আর মাদারবোর্ডের দেখুন বন্ধুরা, মূলত এই লাইটের লাইনে দুটি পিন, এর এই দেখুন দুটি পিন, এই জায়গাও দুটি পিন, দুই জায়গা কিন্তু লাইটের লাইন থাকে। মূলত এর দেখেন দুটি করেই পিন আছে। আবার আরেকটি বোর্ড দেখাই বন্ধুরা আপনাদের, দেখুন এই বোর্ডটি দেখুন, এই জায়গায় 3টি পিন এবং এই জায়গায় আছে 2টি পিন। তো এই দুইটি করে যখন থাকবে বন্ধুরা, তখন বুঝতে হবে যে আপনারা এটি 36 ভোল্টের মাদারবোর্ড, কারণ এতে 36 ভোল্টই লাগবে, 36 ছাড়া এটি জ্বলবে না। আর যখন দেখবেন যে এই জায়গায় মূলত 3টি পিন, এই যে 3টি পিন আর এই জায়গায় 2টি, তখন বুঝতে হবে যে এটা আপনার 72 ভোল্টের মাদারবোর্ড। তো বন্ধুরা, এই টিপস যদি ফলো করেন তাহলে আপনাদের ভোল্টেজ চিনতে এবং লাইট লাগাইতে কোনো কষ্ট হবে না, বুঝতে পারবেন, অতি সহজে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এগুলো একটি গোপন টিপস, কোনো টেকনিশিয়ান বলে না, সহজে বলে না। তা আমি বন্ধুরা আসলে আপনাদের আগেই বলেছি, আমি কোনো ফ্যাক ভিডিও করি না, যেটা লিগ্যাল সেটাই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। তো দেখুন বন্ধুরা, এই যে 3টি পিন, এই জায়গায় যদি আপনি 18 ভোল্টের লাইটগুলো লাগান, তাহলে মূলত 5 দিন 4 দিন 3 দিন পরে কেটে যাবে, কারণ এটি হচ্ছে 72 ভোল্ট আর আপনার 18 ভোল্ট, অর্থাৎ একটা করে লাইট আপনার 3 ভোল্ট থাকে, 3 6 18 ভোল্ট। আর এটা হচ্ছে আপনার 6 ভোল্টের লাইট, ছক 36 ভোল্ট, 36 দুগুণা 72 ভোল্ট। তো বন্ধুরা, এই দেখুন এটি হচ্ছে 18 ভোল্ট আর এটি হচ্ছে 72 ভোল্ট। তো মূলত এটি হলো চেনার উপায়। তো বন্ধুরা, এইভাবে কাজ করবেন, তাহলে ইনশাল্লাহ আর লাইটের প্রবলেম থাকবে না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটন অন করে দিবেন, যত নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো এই পর্যন্তই, খোদা হাফেজ।